সুধী দর্শক, আমাদের এবারের নিবেদন স্কুল ভিত্তিক আবৃত্তি বিষয়ক অনুষ্ঠান বাংলা আমার বাংলাদেশ। ছোট্ট সোনা বন্ধুরা, শুরু করছি লিটল জুয়েল স্কুলের চারুকণ্ঠ শিশু কিশোর আবৃত্তি সংগঠনের পরিবেশনা বাংলা আমার বাংলাদেশ। পরিচালনায় রয়েছেন ফারজিন রাকিবা কবির। প্রকৃতির রূপসী কন্যা আমাদের এই বাংলাদেশ। এদেশের নদী, মাঠ, অরণ্য আর ঋতু পালা বদলের বৈচিত্র্যে আমরা মুগ্ধ হই। যেমন গ্রীষ্মে গরম খুব, বর্ষায় বৃষ্টি, শরতের রোদ আহা লাগি কি যে মিষ্টি, হেমন্তে পাকে ধান, শীতে পিঠে খাইরে, বসন্তে ফুল ফোটে তুলনা যে নাই রে। বাংলাদেশে বাড়ি আমার, বাংলাদেশে বাড়ি, তারই মধ্যে বসে আমি মায়ের আদর কারি। ঝড় বাদলে কাঁপি আমি, বানের জলে ভাসি, তারই মধ্যে মুখে আমার রোদের মতন হাসি। বাংলাদেশে বাড়ি আমার, বাংলাদেশে বাড়ি, তারই মধ্যে বসে আমি মায়ের আদর কারি। হাসি নয় রে আগুন আগুন খেলা, তারই মধ্যে ডুবিয়ে দিলাম ভিনদেশীদের ভেলা। বাংলাদেশে বাড়ি আমার, বাংলাদেশে বাড়ি, তারই মধ্যে বসে আমি মায়ের আদর কারি। বাংলাদেশে বাড়ি আমার, বাংলাদেশে বাড়ি, তারই মধ্যে বসে আমি মায়ের আদর কারি। নদ নদীর দেশ বাংলাদেশ। বাংলাদেশের বুকের উপর দিয়ে বয়ে গেছে কত নদী। নদীর সঙ্গে তাই দেশের মানুষের গভীর মিতালি। নদীর দুপাশে রয়েছে ফসলের ক্ষেত, কাশবন আর গাছের সারি। সেখানে মাঠে মাঠে রাখালেরা গরু চড়ায়। গাছে গাছে নানা জাতের পাখির কিচিরমিচির কলধ্বনিতে মন চঞ্চল হয়ে ওঠে। সবুজ মাঠের বুক চিরে বয়ে গেছে যে ছোট্ট নদী, তার স্বচ্ছ পানির নিচে চিকচিক করে বালি। নদীতে গোসল করতে আসা গ্রামের ছোট্ট ছেলে মেয়েদের হৃদয় আনন্দে ভরে যায়।
বাংলা আমার মাতৃভাষা, বাংলা আমার ভাষা, বাংলাদেশকে ঘিরেই আমার স্বপ্ন এবং আশা। প্রিয় ভাষা বাংলা ভাষা, রাষ্ট্রভাষা জানি, একদিনে তা হয়নি এবার, সেই ইতিহাস টানি। বাংলাদেশের পাখি কেন মধুর সুরে ডাকে, জানো? বাংলাদেশের আকাশ কেন কপালে ঠিক থাকে, জানো? জানি জানি জানি, পাখির ভাষার মান দিতে যে বাঙালি দেয় জান। পাখি যে তা জানে, তাই তো পাখি পাগল করে বিহান বেলার গানে। বাংলাদেশের পাখি কেন মধুর সুরে ডাকে, জানো? বাংলাদেশের আকাশ কেন কপালে ঠিক থাকে, জানো? জানি জানি জানি, উদার আকাশ যে ইশারায় ডাক দিয়ে যায় প্রাণে। বাঙালি তা জানে, তাই তো আকাশটি থেকে যায় ললাটের মাঝখানে। রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। মা, বাংলা মাকে বাঁচাতে যে ভূমিতে আপনি আমাকে জন্ম দিয়েছেন, যে ভাষায় কথা শিখিয়েছেন, সেই ভাষাকে, সেই জন্মভূমিকে রক্ষা করতে হলে আমার মতো অনেককে প্রাণ দিতে হবে। মা, মাগো, তুমি যখন এই পত্র পাবে, আমি তখন তোমার কাছ থেকে অনেক দূরে থাকব। মা, জানি তুমি আমাকে যেতে দিবে না, তাই তোমাকে না বলে চলে যাচ্ছি। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগু, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্যে কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছিলে মা, পরে আর হাসি, তোর ওপরে রাগ করতে পারি? নারকেলের চিড়ে কোটে, উড়কে ধানের মুড়কি ভাজি, এটা সেটা আরো কত কি। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাটা, পুইলতাটা নেতানো। খোকা, এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠানে উঠানে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনেদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে, কখন আসে। এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ফিটে ভরছে। এবার মোছাবো মুখ তোমার আপন পতাকায়। হাজারো বছরের বেদনা থেকে জন্ম নিল রক্তিম সূর্যের অধিকারী যে শ্যামলকান্ত ফুল, নিঃশব্দ হাওয়ায় আজ ওড়ে, দুঃখ ভোলানিয়া গান গায়। মোছাবো তোমার মুখ আজ সেই গাঢ় পতাকায়। হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে। সেই কোলাহলের রুদ্ধস্বরে আমি পাই উদ্দেশ, জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে, ভাঙনের বেগ আসে, ভাঙনের বেগ
তখন জন্ম নিয়েছে সচেতনতার ধান। কত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ। বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের প্রাণ। হয় ধান নয় প্রাণ, এই সব দেশ সারা দেশ দিশেহারা। একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়। চলে পুড়ে মরে ছারখার, তবু পাঠানো আবার নয়। এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালী নয় গো রক্তের রঙিন ধান। দেখবে সকলে সেখানে জ্বলছে দাও দাও করে বাংলাদেশের প্রাণ। বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের প্রাণ। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে। বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। তোমার ছেলে আজ তোমার সন্তানদের রক্তের প্রতিশোধ নিতে চলেছে। বর্বর পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী আজ তোমার সন্তানদের ওপর নির্বিচারে হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। যেখানে তোমার সন্তানদের ইজ্জতের উপর আঘাত করেছে, সেখানে তো আর তোমার সন্তানরা চুপ করে থাকতে পারে না। তাই আজ তোমার হাজার হাজার বীর সন্তান বাঁচার দাবি নিয়ে বাংলাদেশকে স্বাধীন করবার জন্য ঝাঁপিয়ে পড়েছে। তোমার ছেলে তাদের মধ্যে একজন। মা, তুমি দোয়া করো যেন বর্বর পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীকে কতল করে এদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠন করতে পারি। এদেশের নাম হবে বাংলাদেশ, সোনার বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ, মৃত্যু বিজয়ী বাংলাদেশ। যুগ যুগান্ত পথের প্রান্ত অতিক্রান্ত প্রাণ অশেষ। বাংলাদেশ, বাংলাদেশ। বহু সংকট পাড়ি দিয়ে আজ বিজয়ী বাংলাদেশ। পেয়েছি আপন প্রাণ চঞ্চল জীবনের উদ্দেশ। বাংলাদেশ, বাংলাদেশ। মার্চে যে বীজ ছড়িয়ে দেওয়া হয়েছিল সারা দেশের মাটিতে, 10 মাস 10 দিনেরও কম, মাত্র 9 মাসে ডিসেম্বরে এসে সে ফসল গোলাজাত করা হলো ঘরে ঘরে। মুক্ত আকাশে উড়ল বাংলা ও বাঙালির জয় পতাকা। দেশে দস্যু এলো মেলা, ঘুরে খেললো হোলি খেলা। গুলি ছুটলো যথা তথা, এটা 71-এর কথা। বাবা বন্দি ওদের হাতে, আমি পালিয়ে গেলাম রাতে। মায়ের বায়না ছিল ওরে, আবার ফিরিস নতুন ভোরে। ওরে উঁচু জুড়ে পানি, সে তো ভীষণ ভীতু জানি। বলে ভাইয়া যেও নাকো, তুমি আমার কাছেই থাকো। ওকে একলা পেলে এসে আমি বীরের মতন বেশে চালাই মেশিন গানের গুলি এবং কণ্ঠে আওয়াজ তুলি। হঠাৎ লাগলো গুলি বুকে, আমি আনন্দিত সুখে। কারণ রক্তে ভেজা গাটি শেষে ভিজিয়ে দিল মাটি। মোদের দেশের মোদের কথা, সে যে মোদের স্বাধীনতা। মায়ের ব্যথা অশ্রু গাথা নয় তো তাহা অল্প। ওগো আমার সোনামণি, শোনো একটি গল্প। একাত্তরের কালো রাতে পাখানারা অস্ত্র হাতে বেরিয়ে পড়ে পথে। বাংলা মায়ের সোনার ছেলে মারলো শতে শতে। এইসব দেখে বীর বাঙালি থাকলো না আর ঘরে। যার যা ছিল সকল নিয়ে সব বেরিয়ে পড়ে। যুদ্ধ হলো শুরু, চতুর্দিকে
গোলাগুলি শব্দ গুরু গুরু, হায়নাগুলো মারা গেল একের পরে এক, বাকি সকল সুযোগ বুঝে করলো এদেশ ত্যাগ। জীবন দিয়ে সোনার ছেলে রাখলো মায়ের কথা, বোনের আদর ভাইয়ের দাবি আনলো স্বাধীনতা, আনলো স্বাধীনতা, আনলো স্বাধীনতা। 30 লক্ষ প্রাণের দামে পেলাম স্বাধীনতা, শ্রদ্ধা ভরে স্মরণ করি আজকে তাদের কথা। মায়ের বোনের সম্মান আর শহীদ ছেলের দান, এই আমাদের পতাকা আর এই আমাদের গান। মানুষের যতগুলো অনুভূতি আছে তার মাঝে সবচেয়ে বড় অনুভূতি হচ্ছে ভালোবাসা। আর এই পৃথিবীতে যা কিছুকে ভালোবাসা সম্ভব, তার মাঝে সবচেয়ে তীব্র ভালোবাসাটুকু হতে পারে শুধুমাত্র মাতৃভূমির জন্য। আমাদের এই দেশটি বড় ভালোবাসার দেশ, বড় মমতার দেশ। যারা জীবনও বাজি রেখে এই স্বাধীন দেশটি আমাদের এনে দিয়েছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি বাংলা আমার বাংলাদেশ।